একদম কাছের থেকে দেখুন। আসবে না, দাঁড়িয়ে যাও, ওখানে দাঁড়িয়ে যাও, খুব রিক্সি কিন্তু। দেখুন এখানকার ভিউগুলো খুব সুন্দর আছে। আমি যেই জায়গায় থাকি সেখান থেকে, সেই প্লেস থেকে এই প্লেসটা ঠিক 30 মিনিট দূরে আছে, কিন্তু খুব সুন্দর জায়গা, খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটার নাম বুন্দা কলোনি বলে। এটা প্রায় ফরেস্ট টাইপ এরিয়া। কেউ যদি আসতে চায় এইসব জায়গায় পিকনিক খাবে বলে, মানে বনভোজ করবে বলে, তাহলে আসতে পারে। এই ধরনের এখানকার পরিবেশ খুব সুন্দর, মনোরম পরিবেশ। দেখুন আরও কাছে চলে আসছি আপনাদেরকে এটা ঝর্ণাটা দেখাতে, আরও একদম কাছের থেকে। ধরুন আমার থেকে 2 মিটার দূরে ঝর্ণা পড়ছে। ভাবুন তো এইরকম দৃশ্য, ভাবতে পারেন বাড়ি থেকে মাত্র 30 মিনিট দূরে এইরকম একটা যদি দৃশ্য থাকে, তবে কতই না ভালো লাগে। যখনই মন খারাপ করবে, যখনই এখানে একটু আউটিংয়ের শখ হবে, চলে আসলেই হলো। সুন্দর একটা মনোরম দৃশ্য দেখুন, পুরো প্রাকৃতিক ঘেরা, প্রকৃতির এখানে কোনো কমই নেই। কাছে চলে এসে একদম কাছ থেকে আপনাদেরকে দৃশ্য দেখাবার চেষ্টা করলাম। কি সুন্দর দৃশ্য দেখুন, একদম কাছের থেকে দেখুন। কেউ আসতে পারছে না, কিন্তু আমি চলে আসছি। এই বাবা আসবে না, দাঁড়িয়ে যাও, ওখানে দাঁড়িয়ে যাও, খুব রিক্সি কিন্তু। বাবা পড়বি, ঝর্ণাটা সিধা উঠে। বাচ্চারা মানে খুব সুন্দর ফটো সেশন করছে বাচ্চাগুলোর মধ্যে। এখানের দৃশ্যগুলো ঠিক এইরকম, এইভাবে ঝর্ণার জল পড়ছে, যাওয়া যাচ্ছে না, খুব উবড়ো খাবড়ো পাথর দিয়ে গিয়ে মানে রাস্তাটা, মানে জল আসছে। ওইখানে যাও, সামনে যাও না। হ্যাঁ যাচ্ছি তো। আমি এখন কিন্তু শুট করছি। হ্যাঁ, চশমা পরে সবাই এই তো, মানে আমাদের এই ব্লগের 2টো হিরোইন। আমাদের লোকাল পিকনিক প্লেস, সবাই এখানে আসবে। পাপা যা, এই যে আমরা এখন পিকনিকে আসছি, সবাই মিলে একটা সাধারণ ব্লগ বানাচ্ছি। এটা আমাদের লোকালের জায়গা। হ্যাঁ একটু স্লিপি জায়গা, খুবই সুন্দর জায়গা। আপনারা যদি কোনোদিন গুয়াহাটিতে আসেন, আসামের এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, বন্দা বলে পরিচিত। এইদিকে দেখুন একলাই বসে বসে রেকর্ড করছে। জুম হইতেছে না কেন? রেডি?